আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর থেকে বরাবর মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটা নতুন মেশিন নিয়ে। আমরা আজকে দেখাবো আপনাদের একটা কোরিং মেশিন সাধারণত সচরাচর খুব বেশি চলতেছে মার্কেটে। আমরা বিভিন্ন ধরনের কোরিং মেশিন বিক্রি করি, যেমন আপনার 8 ইঞ্চি, 10 ইঞ্চি, তারপরে আপনার 14 ইঞ্চি বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আছে। 5 ইঞ্চি মেশিনেরও কয়েকটা ভিডিও আপলোড করা আছে আমাদের, যেগুলো আপনারা নিতেছেন আপাতত। যেমন DCK ব্র্যান্ডের মেশিন আছে একটা, তারপর ডংচেংয়ের একটা মেশিন আছে, তারপর বোর্ডার একটা মেশিন আছে আমাদের আপলোড করা। আজকে আমাদের নতুন আর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটা নিয়ে আমি এখন আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো DCK ব্র্যান্ডের একটা কোরিং মেশিন। এটা হচ্ছে আপনার 160 mm। এটা হেভি একটা বক্সের ভিতরে প্যাকেজিং করা মেশিনটা, খুব সুন্দর একটা মেশিন। প্রথমেই পাচ্ছি আপনার একটা হাতল, হেভি স্ট্রং একটা হাতল। তারপরে আছে পাইপ, এটা হচ্ছে আপনার ওয়াটার সোর্সের জন্য ব্যবহার করতে হবে। দেখি আমরা কি পাই। এটার ভিতরে ওয়ারেন্টি কার্ড আছে দেয়া একটা। এটা আমাদের প্রোডাক্টটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক সেট কার্বন পাবেন, একটা ম্যানুয়াল পাবেন, তারপরে আপনার একটা বল বাল্ব আছে, একটা হচ্ছে আপনার কলে লাগানোর জন্য একটা নিপিল দেওয়া আছে। এক সেট কার্বন আছে, এটার সাথে এক্সপায়ার এগুলো থাকবে। আর একটা থাকবে আপনার ডালি, একটা ডালি থাকবে। এটা হচ্ছে আপনার 24-27 একটা ডালি, 24-27 ডালি। এটা ডালিটা দিয়ে আপনার কোরিং বিটটা লাগাইতে পারবেন এবং খুলতে পারবেন। এই আমাদের আজকের চমৎকার মেশিনটা, অসাধারণ একটা মেশিন, কালারটাও গর্জিয়াস। আপনার প্রোডাক্টটা হচ্ছে আপনার, এটার মডেল হচ্ছে KZZ02-160। এটার ওয়াটটা হচ্ছে আপনার 1800 ওয়াট। এটার ওয়াটটা হচ্ছে 1800 ওয়াট। এটা আপনার 220 লাইনে চলবে, নর্মাল লাইনে আপনার নর্মাল ক্যাপাসিটিতে আপনার মেশিনটা চালাইতে পারবেন। আর এটার আপনার ড্রিলিং ক্যাপাসিটি ম্যাক্সিমাম, এটার ড্রিলিং ক্যাপাসিটি ম্যাক্সিমাম আপনার যে হোলটা হবে ম্যাক্সিমাম 160 mm, ম্যাক্সিমাম 160 mm পর্যন্ত বিট আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে এটা রোটেশন পার মিনিট হচ্ছে আপনার, এটা স্পিন করবে, রোটেশন হবে আপনার 1900 RPM রোটেশন পার মিনিট। আর আমাদের এই প্রোডাক্টটা মেড ইন চায়না। আপনাদের আমি দেখাই প্রোডাক্টটার কিভাবে বিড লাগাইতে হয়। এই যে বিটের জন্য, বিট খোলার জন্য লাগানোর জন্য একটা ডালি দেওয়া আছে এক্সট্রা। এটার সাথে আপনাদের একটা বিট লাগাই আপনি দেখাবো, মেশিনটাও চালায় দেখাবো ইনশাল্লাহ। আমাদের এই ছোটো একটা বিট, আপনার বিভিন্ন ধরনের বিট আপনারা এই মেশিনের সাথে লাগাতে পারবেন। একবারে আপনার 5 mm থেকে একবারে 160 mm পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে ফুল ক্যাপাসিটি ব্যবহার না করাই ভালো, আপনারা 160 mm এর এই মেশিনটায় 127 mm পর্যন্ত বিট, যেটা আর কি 5 ইঞ্চি হোল হয়, 5 ইঞ্চি যেটা হোল হয় ওইটা পর্যন্ত আপনারা ব্যবহার করবেন, তাতে আশা করি কোনো সমস্যা হবে না। আর আপনার মেশিনটাও ভালো থাকবে। 127 mm হচ্ছে আপনাদের 5 ইঞ্চি বিটই সচরাচর খুব বেশি ব্যবহার হয়। 5 ইঞ্চি বিট সচরাচর খুব বেশি ব্যবহার হয়। আমরা লাগাই দেখাইতেছি বিটটা। যে লাগানোর পরে হাতে ধরে একটু টাইট দিয়ে দিলেই ব্যাস, এটা ক্লিয়ার, মেশিনটা চালানোর জন্য রেডি হয়ে গেল। তারপর আবার খোলার সিস্টেম ওই একই রকম, এটা ধরে
উল্টা দিকে ঘুরেলি এটা বিটটা খুলে যাবে। আমরা এবার ছোট বিটটা একবার লাগাই দেখাবো। যে হালকা করে একটু টাইট দিয়ে নিলেই হবে। এবার আমরা একটু আপনাদের মেশিনটা চালাই দেখাই, মেশিনের সাউন্ডটা কত স্মুথ। আমাদের অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে ওইটার মতোই এই মেশিনটাও কোয়ালিটিফুল, এই মেশিনটাও ওইটার মতোই কোয়ালিটিফুল। আমরা হ্যান্ডেলটাও একটু লাগাই নিই হাতে ধরার জন্য সেফটি পারপাস। যে অনেক স্ট্রং একটা প্রোডাক্ট, অনেক স্ট্রং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই প্রোডাক্টটার ফুল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এবার 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা দেখে দেব। এই বলেই আজকের মতো আসলে শেষ করতেছি। আমাদের এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাসন সড়ক গাজীপুর। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাসন সড়ক গাজীপুর। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করে নিতে চান সেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 10,000 টাকার নিচে কোনো প্রোডাক্ট হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 10,000 টাকার উপরে কোনো প্রোডাক্ট নিলে 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের এই প্রোডাক্টের দাম সম্বন্ধে আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই প্রোডাক্টের ডিটেইল আরও যদি ডিটেইল কিছু জানার থাকে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা ডিসক্রিপশনে এটার মোটামুটি ডিটেল আবারও দেয়া থাকবে, ওইটাও দেখতে পারেন। বা যদি আপনারা মনে হয় যে আমাদের কাছে সরাসরি কথা বলবেন আমাদের সাথে, আমাদের প্রতিনিধির নাম্বার দেয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যোগাযোগ করে এগুলো পারচেসও করতে পারেন। অনলাইনে অর্ডার করার সিস্টেমটা বলিয়ে দিলাম। আপনারা 500 টাকা বা 1,000 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা মালটা আপনাদের জেলা শহরে এসে পরিবহন, সুন্দরবন, করতোয়া, এজিআর, জিআর এর মধ্যে মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনারা মাল যখন পাবেন হাতে পায়া তারপরে আপনার মাল দেখে তারপর টাকা পেমেন্ট করে মালটা রিসিভ করতে পারবেন। দেখে চালাইয়া তারপর টাকা পেমেন্ট করলেই হবে। এই আমাদের আজকের প্রোডাক্টটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তানভীর আহমেদ, নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর থেকে।